ভিডিওর শুরুতে স্বাগত জানাচ্ছি আমি নাসিরুদ্দিন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি জ্যাম সার্ভার ইনস্টল করতে হয়। জ্যাম সার্ভার ইনস্টল করার জন্য আমি প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ব্রাউজারে প্রথমে আমরা লিখব জ্যাম সার্ভার ডাউনলোড। তারপর এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছি www.apacefriends.org download.htm। এখানে আমরা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা জ্যাম্পের কয়েকটি ভার্সন দেখতে পারবো। জ্যাম্প 7.1.27। আমি এখানে লেটেস্ট ভার্সনটি ডাউনলোড করব। আমার উইন্ডোজটি যেহেতু 64 বিটের, আমি এখানে ডাউনলোড করব ডাউনলোড উইন্ডোজ 64 বিট। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছি যে জ্যাম্প সার্ভারটা আমাদের ইনস্টল হচ্ছে। এই যে এটি 142 মেগাবাইটের। এটা ইনস্টল হতে একটু সময় লাগবে। এটি ডাউনলোড হতে একটু টাইম লাগবে। আমি একটু ভিডিওটি এটি ডাউনলোডে প্রায় শেষ পর্যায়ে। ডাউনলোড হয়ে গেছে সফটওয়্যারটি। এখন এটি আমরা দেখতে পারবো আমার ফোল্ডারে। তারপর জ্যাম সার্ভারটি এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে নরমালি এটা ওপেন হবে। ইয়েস। একটু সময় লাগতেছে। নেক্সট। যেগুলো আছে এগুলো সবগুলো বাই ডিফল্ট ভাবে নেক্সট করে দেব। নেক্সট, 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 নেক্সট। এখানে সবগুলো আনপ্যাক হচ্ছে, একটু টাইম লাগবে। ভিডিওটি ইনস্টলিং এর আমরা প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। আর একটু টাইম লাগবে। অনেকগুলো ফাইল আছে তো, ওয়ার্ডপ্রেস, জুমলা ফাইলগুলো আনপ্যাকিং হতে একটু টাইম লাগবে। প্রায় শেষের দিকে। ইনস্টল আমাদের শেষ। এখন আমরা ফিনিশ দেব। এখন আমাদের ল্যাঙ্গুয়েজটা সেভ করতে বলতেছে। সেভ দিয়ে দিলাম। এখন আমরা দেখতে পাবো নিচে আমাদের এখানে কন্ট্রোল প্যানেল আছে। জ্যাম কন্ট্রোল প্যানেল। এখান থেকে আমরা অ্যাপাচেটা স্টার্ট করব। মাইএসকিউএলটা স্টার্ট করব যদি আমরা ডাটাবেস নিয়ে কাজ করে থাকি। প্রথমে অ্যাপাচেটা ইনস্টল করে দিচ্ছি। তারপর আমরা মাইএসকিউএল নিয়ে এখন একটু কাজ করতেছে না, একটু পরে আমি দেখাবো কিভাবে মাইএসকিউএল দিয়ে ডাটাবেস কাজ করতে হয়। তারপর এখানে যদি আমরা অ্যাডমিনে যাই, তখন আমাদের এরকম একটা ইনস্টল পেজ চলে আসবে। লোকাল হোস্ট ড্যাশবোর্ড। এটা যদি আসে তখন বুঝবেন যে আপনার জ্যাম সার্ভারটি ইনস্টল হয়ে গেছে। কন্ট্রোল প্যানেলে যাওয়ার জন্য কয়েকটি পদ্ধতি আছে। যেমন আমরা এখান থেকে কন্ট্রোল প্যানেলে আসতে পারি। সার্চ অপশনে যে আমরা যদি লিখি জ্যাম্প, তাহলে এখানে আমরা এই কন্ট্রোল প্যানেলটা পাবো।
অথবা আমাদের এই সাইডের যে অপশনটা আছে নিচে টাস্ক বারের একদম কর্নার, এখান থেকে আমরা এই কন্ট্রোল প্যানেলটা পেতে পারি। তো কাজ করার জন্য আমরা উইন্ডোজের সি ফাইলে সিতে যাব। সিতে গেলে আমরা এখানে একদম নিচে দেখতে পাবো জ্যাম্প। এই যে জ্যাম্প, জ্যাম্প জ্যাম্প ফোল্ডারটি আছে। এখানে ক্লিক করলে আমাদের এখানে এইচটিটি এইচটি ডক্স নামে একটি ফোল্ডার পাবো। এখানে আমরা সমস্ত কাজগুলো করব। এইচটি ডক্স, এখানে আমরা একটা নতুন একটি ফোল্ডার তৈরি করতে পারি। আমাদের প্রজেক্টে কাজ করার জন্য আমরা নতুন একটি ফোল্ডার নেব। সাপোজ আমি নিলাম টেস্ট প্রজেক্ট, টেস্ট প্রজেক্ট টেস্ট প্রজেক্ট নামে একটি ফোল্ডার নিলাম। ফোল্ডারের মধ্যে আমি নতুন একটি ফাইল নিচ্ছি, টেক্সট ডকুমেন্ট txt টেস্ট ডট পিএইচপি। এই ফাইলটি ওপেন করার জন্য একটি সফটওয়্যার প্রয়োজন হবে। সেই সফটওয়্যারটি হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাস। এখন চলুন দেখে নেই কিভাবে নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড এবং ইনস্টল করতে হয়। ব্রাউজারে এসে আমরা লিখব নোটপ্যাড প্লাস প্লাস, নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড, নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড। ঠিক হলে প্রথমে আমরা দেখতে পারবো নোটপ্যাড প্লাস প্লাস ডট ওআরজি। এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি উইন্ডো ওপেন হবে। এখান থেকে আমরা এটি ডাউনলোড করে নেব। ডাউনলোড নোটপ্যাড 32 বিট, ডাউনলোড নোটপ্যাড 64 বিট, নোটপ্যাড প্লাস প্লাস ইনস্টলার 64 বিট। এটাতে ক্লিক করবে। ক্লিক করলে আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি এটা আমাদের ডাউনলোড হচ্ছে। নোটপ্যাড এনপিপি 7.6.4 ইনস্টলার ডট 64 বিট। এই যে ইনস্টল করলে প্রথমে এরকম একটা অপশন আসবে, ইয়েস। নর্মাল ইনস্টলের মধ্যে আমরা এটা ইয়েস ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেবো। তারপর নেক্সট, তারপর আবার নেক্সট, তারপর আবার নেক্সট, নর্মালি নেক্সট, নেক্সট করবো। ওকে, আমাদের নোটপ্যাড প্লাস প্লাসটি ইনস্টল হয়ে গেছে। নতুন একটি উইন্ডো চলে আসলো। তাহলে আমরা কিছুক্ষণ আগে যে পিএসপির ফাইলটি তৈরি করলাম ডক্সের মধ্যে টেস্ট ডট পিএসপি, এটি আমরা নোটপ্যাড প্লাস প্লাসের মাধ্যমে এডিট করব। এডিট উইথ নোটপ্যাড প্লাস প্লাস এখানে ওপেন করলাম। ওপেন করার পর এখানে যদি আমরা পিএসপি একটি কোড লিখি, পিএসপি কোড, পিএসপি একটু জুম করে নিচ্ছি। মাঝখানে আমরা লিখবো ইকো, ইকো this is our first PHP project, আমরা লিখলাম। তারপর এটা আমরা অবশ্যই সেভ করবো। সেভ যদি না করি তাহলে আমাদের এটা আইকনটা লাল হয়ে থাকবে। আমরা এখান থেকেও সেভ করতে পারি, যে সেভ, অথবা কন্ট্রোল এস দিয়ে আমরা এটা সেভ করতে পারি। তারপর এটা ওপেন করার জন্য আমাদের ব্রাউজারে গিয়ে আমরা লিখব লোকাল হোস্ট, লোকাল হোস্ট, লোকাল হোস্ট স্ল্যাশ আমাদের যে ফাইলের নাম দিয়েছিলাম আমরা টেস্ট প্রজেক্ট, টেস্ট প্রজেক্ট, সেই টেস্ট প্রজেক্ট নামটি লিখব। টেস্ট, টেস্ট, PRO টেস্ট প্রজেক্ট। তারপর আমাদের যে ফাইলটি আছে
টেস্ট ডট টেস্ট ডট পিএইচপি এটি আমরা লিখব। স্ল্যাশ দিয়ে টেস্ট ডট পিএইচপি, তারপর এন্টার দেব। তাহলে আমরা দেখতে পাবো এখানে আমাদের আসছে দিস ইজ আওয়ার ফার্স্ট পিএইচপি প্রজেক্ট। তো টেস্ট ডট পিএইচপি এটা যদি না লিখে শুধু আমরা যদি লোকাল হোস্টের পরে আমরা যদি ফাইল এন্ড ফোল্ডারের নামটা লিখি তাহলে আমাদের আসবে। সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, নতুন একটি ফাইল নিতে হবে ইন্ডেক্স ডট পিএইচপি। আমাদের htdocs এর মধ্যে টেস্ট প্রজেক্ট ফোল্ডার, এই ফোল্ডারের মধ্যে আমাদের বাই ডিফল্ট হিসেবে যেটা ধরে নেয় সেটা হচ্ছে ইন্ডেক্স ডট পিএইচপি। তাহলে আমরা একটা নতুন একটি ফাইল নিই, একটি ফাইল ডকুমেন্ট ইন্ডেক্স ডট পিএইচপি। ইন্ডেক্স ডট পিএইচপি লেখার নেওয়ার সুবিধা হচ্ছে এটা আমাদের ডিফল্ট। আমরা যদি ফাইলের নামটি নাও লিখি পরবর্তীতে তবু এটা আমাদের ডিফল্ট হিসেবে নিয়ে নেবে। এটা আমি এডিট করি। This is our index.php file. Index.php file. এখন আমরা ব্রাউজারে গিয়ে এটা দেখতে পারবো test.php এটা আমাদের লেখার প্রয়োজন নেই, শুধু লোকাল হোস্টের পরে ফাইল এন্ড ফোল্ডারের নাম লিখলে এটা আমাদের চলে আসবে। এই যে দিস ইজ আওয়ার index.php ফাইল। এখন আমি আপনাদেরকে দেখাবো একটি বড় প্রজেক্ট কিভাবে ডাটাবেজের সাহায্যে ইনস্টল করে জ্যাম সার্ভারে দেখাতে হয়। আমার এখানে একটি অলরেডি প্রজেক্ট করা আছে ফার্নিচার। এই ফাইলটি আমি এখানে কপি করে আমাদের সি সি প্রোগ্রামের জ্যাম ফোল্ডার ভিতরে htdocs এর মধ্যে এখানে পেস্ট করে দেব। ওকে, তারপর আমাদের কন্ট্রোল প্যানেল থেকে আমরা MySQL এটি আমরা স্টার্ট করে দেব। MySQL হচ্ছে লোকাল সার্ভারে ডাটাবেসের জন্য ব্যবহার করা হয়। এটা আমাদের স্টার্ট হয়ে গেছে। এখানে অ্যাডমিন প্যানেলে যদি যাই তো আমরা দেখতে পাবো লোকাল হোস্ট পিএইচপি মাই অ্যাডমিন। এখানে আমাদের ডাটাবেসের অপশন চলে আসছে, এই যে ডাটাবেস। আমাদের ফার্নিচার সফটওয়্যার ফার্নিচার ফোল্ডারের মধ্যে ডাটাবেস যেটা আছে এই যে ডাটাবেসে ডিবি গ্যাজেট ডট এসকিউএল আমরা এটা একটি ক্রিয়েট করে নেব। ডিবি গ্যাজেট ডট এসকিউএল এই ডাটাবেসটা আমরা ক্রিয়েট করে নেব। তাহলে এখানে এসে নিউ ডাটাবেস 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 নেম ডিবি গ্যাজেট ক্রিয়েট। তাহলে ডিবি গ্যাজেট নেমে আমাদের এটি ক্রিয়েট হয়ে গেল। তারপর এটিকে আমরা ইম্পোর্ট করব। ইম্পোর্ট চুজ ফাইল সি প্রোগ্রামের মধ্যে আমাদের যে ডাটা ফাইলটি আছে সেটা আমরা সিলেক্ট করে দেব। জ্যাম htdocs ফার্নিচার ডাটাবেস ডট এসকিউএল। তারপর আমরা গো দিয়ে দিলাম। ইম্পোর্ট হ্যাজ বিন সাকসেসফুলি ফিনিশড। এখন আমরা লোকাল হোস্টে গিয়ে যদি আমরা লিখি ফার্নিচার, আমাদের যে ফাইলের নামটি আছে htdocs এর মধ্যে যে ফার্নিচার, এই ফার্নিচার নামটা লিখব। লোকাল হোস্ট FU
আর NITU ফার্নিচার এন্টার দিয়ে দেবো। তাহলে আমাদের সামনে চলে আসলো একটি পূর্ণাঙ্গ ওয়েবসাইট। এভাবে আমরা ডাটাবেজের কাজটা লোকাল হোস্টের মাধ্যমে করতে পারি। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই টিউটোরিয়াল। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল।